আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু, আইটি কেয়ার কম্পিউটার, ফরিদাবাদ, ঢাকা। তো আজকে আমাদের কাছে এই মাদারবোর্ডটি আসছে। তো মাদারবোর্ডের পার্ট নাম্বার হলো 60550A23444501। এটা সাধারণত আমরা জানি ইনভেনটেকের বোর্ড। তো এইচপি ইউজ করছে। বোর্ডটা আসছে আমাদের কাছে নো পাওয়ার হিসেবে। তো বোর্ডে কোনো পাওয়ার নাই। নো পাওয়ারের যে কন্ডিশন আছে, ওই কন্ডিশনটা হলো এই বোর্ডের মধ্যে আপনার 19 ভোল্ট বোর্ডে ঢোকে না। তো কেসটা আমার কাছে, আমি যখন মাপ দিলাম তখন আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগলো, তাই আমি এটা ভিডিও করার জন্য নিলাম, আর না হলে এটা নিতাম না। আচ্ছা, তো আমি দেখি। তো আমরা চার্জার লাগাই নিলাম। তো চার্জার লাগাই নিয়ে ফার্স্ট আমার এই যে কয়েলটা ক্রস করতেছে, ফার্স্ট যে কয়েল এদিক থেকে 19 ভোল্ট ক্রস করতেছে। আচ্ছা, কিন্তু বোর্ডে যত জায়গায় 19 ভোল্ট সেকশন আছে, এই যে এটা একটা 19 ভোল্ট সেকশন, ভোল্টেজ নাই। আরো যে যে জায়গায় ধরেন এদিকে 19 ভোল্ট সিএলআর কোনটা করছে, এই যে এটা 19 ভোল্ট সিএলআর করছে। তো সিএলআর এ ভোল্টেজ আসছে কিনা? নাই। তো এই বোর্ডগুলি আমরা আগে অনেক বোর্ড কাজ করছি। তো আজকে আমি এরকম টাইমে ভিডিওটা রেকর্ড করতেছি শিক্ষার্থীদের কোটা আন্দোলনের সময়। আজকে নেট সব বন্ধ করে দিছে, মোবাইল নেট বন্ধ, তারপর আপনার ওয়াইফাই বন্ধ, সব বন্ধ করে দিছে। যার কারণে এটা ডায়াগ্রাম অ্যাভেলেবেল আছে, কিন্তু আমি ডাউনলোড করতে পারি নাই। তো কাস্টমারেরও ইমার্জেন্সি, তাই ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দেই। তো এইটার যে কনসেপ্টটা বলে দেই আপনাদের, ডায়াগ্রাম খুলে দেখে নিতে পারবেন যে এই কনসেপ্টে করছে। এটার যে ফার্স্ট মুসপেট হলো পি চ্যানেল, সেকেন্ড মুসপেট হলো এন চ্যানেল। ফার্স্ট মুসপেট পি চ্যানেল সুইচিং করাইছে কিভাবে? সুইচিং করাইছে হইলো এডিপি ইনেবল দিয়া। এডিপি ইনেবল যদি আমার গেটে থাকে, তাহলে আমরা জানি যে এটা আমার কন্ট্রোলার থেকে আসছে এই ভোল্টেজটা। আচ্ছা, তো গেট এদিকে হাই হয়ে আছে, এই যে দেখেন গেটটা হাই হয়ে আছে, 19 ভোল্ট হয়ে আছে। তো আমরা জানি পি চ্যানেল যদি হয়, তাহলে গেট যদি সোর্স যদি ভোল্টেজ রিসিভ করে, আর যদি গেট হাই থাকে, তাহলে ভোল্টেজ মুসফেট সুইচিং করবে না। তো সুইচিং না করার দরুন ড্রেনের সাইডে কোনো ভোল্টেজ নাই। ড্রেনের সাইডে যদি ভোল্টেজ না থাকে, তখন আমরা ট্রেস করি যে গেটটা কোথা থেকে আসছে। তো ট্রেস করতে করতে যে কন্ট্রোলারের থেকে আমার এডিপি ইনেবল সিগন্যাল ছাড়ছে কিনা। তো এটার মধ্যে এডিপি ইনেবল সারে নাই। তো যার দরুন আমরা কি করি, কন্ট্রোলারের ভিসিসি চেক দেই। তো ভিসিসি আমি যখন চেক দিলাম, তখন দেখলাম যে আমার ভিসিসিও পাচ্ছে না। তো ভিসিসি ট্রেস করতে করতে যখন আমি গেলাম, তখন আমি ট্রেস করে পাই হলো, যেহেতু আগে আমরা এই বোর্ডগুলি অনেক কাজ করছি, সেহেতু আমাদের এটার মধ্যে অভিজ্ঞতা, ডায়াগ্রাম ছাড়াও মোটামুটি আমরা কাজ করতে পারি। তো যেহেতু আজকে শিক্ষার্থীদের আন্দোলন, সরকার নেট অফ করে দিছে, কি কারণে অফ করছে জানি না, সেহেতু আমি ডায়াগ্রামটা দেখাইতে পারতেছি না, সেজন্য আমি দুঃখিত। ট্রেস করতে করতে গিয়ে দেখলাম যে 3 ভোল্ট 5 ভোল্ট যে আছে, 3 ভোল্ট 5 ভোল্টের এলডিও থেকে কন্ট্রোলারের ভিসিসি বানাইছে। তো এই আইসির এটা হলো ডিটি প্লাস। তো এটা আমরা জানি RT8205 এই আইসিটা হবে। এটা 16 নাম্বার পিনে আমাদের ভিন হওয়ার কথা, 17 নাম্বার পিনে আমাদের ভিরেস এবং
8 নাম্বার পিনে ভিরেস 3 হওয়ার কথা। তো আমরা দেখি যে আমাদের কি পরিস্থিতি। এটা হলো আমাদের 1 নাম্বার পিন। তো এই সাইডে 6 পিন করে থাকে। 6, 12, 13, 14, 15, 16। তো এটা আসছে এই যে এই ক্যাপাসিটরটার এইদিকে। হ্যাঁ, এই যে দেখেন আমার 3 ভোল্ট 5 ভোল্ট আইসির যে 16 নাম্বার পিন ভিন, এখানে আমার ভোল্টেজ পাইতেছি 19 ভোল্ট ভিন পাইতেছি। তো এই আইসিটায় সাধারণত এলডিওর জন্য ইনেবল করে না। তো ভিন পাইলেই এলডিও জেনারেট হওয়ার কথা। এলডিও 3 ভোল্ট এলডিও এবং 5 ভোল্ট এলডিও জেনারেট হওয়ার কথা। তো 8 নাম্বার পিনে এলডিও, তো এটা আমাদের 8 নাম্বার পিন। তো এখানে কোনো এলডিও ভোল্টেজ জেনারেট হচ্ছে না এবং 17 নাম্বার পিনে আমার এলডিও 5 জেনারেট হওয়ার কথা। তো এখানেও আমার ভোল্টেজ পাচ্ছে না। আচ্ছা, তো এই জাতীয় কেস হইলে আমরা সর্বপ্রথম ইনফিডেন্স চেক দেই যে এলডিওর ইনফিডেন্স ঠিক আছে কিনা। তো আমার সিকোয়েন্স অনুযায়ী ভিনের পরে আমার এলডিও 3 ভোল্ট এন্ড 5 ভোল্ট এলডিও ছেড়ে দেওয়ার কথা আইসি। তো যেহেতু ছাড়তেছে না, তো আমি আগে ইনফিডেন্সটা চেক দেই যে আমাদের ইনফিডেন্স কত আছে। তো এদিকে 400 প্লাস ইনফিডেন্স দেখাইতেছে এবং এটাও দোনো এলডিও আমার 400 প্লাস ইনফিডেন্স দেখাইতেছে। তার মানে এলডিও কোনো, তো শর্টিং যদি না থাকে তাহলে আমি যদি আইসিটা চেঞ্জ করি তাহলে আমার আইসিটা চেঞ্জ করে দেখি এলডিও আসে কিনা। আইসিটা চেঞ্জ করলে আমার এলডিও বনে যাওয়ার কথা। আশা রাখি আইসি চেঞ্জ করলে হয়ে যাবে। তারপর আমরা আইসি চেঞ্জ করে দেখি, যদি না হয় তাহলে আবার অন্য দিক দেখবো আমরা। আপনারা অনেকে আছেন যে ডায়াগ্রামের কাজ কিন্তু এমনিতে মুখস্থ কাজ করেন। তো তারা যদি ডায়াগ্রাম শিখতে চান আমাদের সাথে কন্টাক্ট করতে পারেন। আবার অনেকে আছেন যে দেখা যায় অনেক ট্রেনিং সেন্টারে ঘুরছেন, কাজ শিখতে পারেন নাই। তো আমাদের কাছে আপনি গ্যারান্টি সহ কাজ শিখতে পারবেন ইনশাল্লাহ। আমরা যতদিন পর্যন্ত স্টুডেন্ট কাজ পুরোপুরি না শিখে অতদিন পর্যন্ত আমরা ছাড়ি না। আবার অনেকে আছেন বায়োস এডিটিং এর কাজ জানেন না। তো যারা এমনিতে ভিনাফিক্সের থেকে ডাউনলোড করেন বা নানান টেলিগ্রাম চ্যানেল থেকে করেন, তারা হয়তো জানেন যে এখন আপডেট বোর্ডগুলিতে অধিকাংশ সময়ই যে বায়োসগুলি ডাউনলোড করেন ওইগুলি কাজ করে না। তো সেই চাইলে আমাদের সাথে কন্টাক্ট করতে পারেন বায়োস এডিটিং এর কোর্সের জন্য। তো আমাদের অ্যাডভান্স লেভেলের বায়োস এডিটিং শেখানো হয়, একেবারে ওল্ড জেনারেশন থেকে আপডেট জেনারেশন পর্যন্ত সকল প্রকারের বায়োস এডিটিং শিখতে পারবেন। আবার অনেকে আছেন ঢাকার বাইরে থেকে ভালো কোনো ইঞ্জিনিয়ার পান না, বা ঢাকায় ভালো কোনো ইঞ্জিনিয়ার পান না কাজ করানোর জন্য আপনাদের কাজ। দেখা যায় এই আইসি চেঞ্জ করে ওই আইসি চেঞ্জ করতে করতে আপনার বোর্ডের 12টা বাজায় দেয়, কিন্তু কাজ হয় না। তো তারাও চাইলে আমাদের সাথে কন্টাক্ট করতে পারেন। তো আমাদের কাছে দেখা যায় কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিলে আমরা কাজ করে আবার পাঠায় দিই। এরকম অনেকেরই কাজ করি আমরা। তো কেউ চাইলে এভাবেও কাজ পায় আমাদের কাছে। তো আমরা এই যে নতুন আইসি লাগাইতেছি, তো লাগানোর পরে চেক দিব যে আমাদের কি পরিস্থিতি।
তো আমরা এই যে আমাদের আইসিটা লাগাই নিলাম। তো আইসিটা লাগাই নিলাম, এখন একটু সোল্ডার করে তারপরে আমি ঠান্ডা করে চেক দিব। এই যে আমরা নতুন আইসি লাগাই নিলাম, এটা আইসি উঠায় এইদিকে রাখছি। তো আমরা এখন বোর্ডে পাওয়ার দেই, দেখি আমাদের কি অবস্থা। হ্যাঁ, এই যে আমাদের বোর্ডে পাওয়ার আইসা পড়ছে। তো আমি একটু প্রসেসরটা প্রোটেকশন দিয়ে তারপরে আমি আপনাদের দেখাই দিচ্ছি ডিসপ্লেটা। যাই হোক, এটা আমার কাস্টমার হিট সিন দেয় নাই, যার কারণে আমি আপনাদের হয়তোবা ডিসপ্লেটা দেখাইতে পারবো না, কারণ এই চিপটাও প্রচুর হিট হয়। তো আমি আপনাদের জাস্ট ভোল্টেজটা মেপে দেখাই দেই যে আমাদের 19 ভোল্ট ঠিক হয়েছে কিনা। তো বিষয়টা খুব ইন্টারেস্টিং যে আপনাদের প্রবলেম আসছে 19 ভোল্টে, কিন্তু আমরা কাজ করলাম কোথায়? আমরা কাজ করলাম 5 ভোল্ট আইসিতে। তো এই বিষয়গুলি যদি আপনি ডায়াগ্রাম না জানেন, এই বোর্ড কাজ করতে পারবেন না। আপনি কি করবেন? ফার্স্ট মুসফেট চেঞ্জ করবেন, সেকেন্ড মুসফেট চেঞ্জ করবেন, চার্জিং আইসি চেঞ্জ করবেন। এরকম করতে করতে আপনি একেবারে মাথা নষ্ট হয়ে যাবে যে 19 ভোল্ট কেন বোর্ডে ঢোকে না। কিন্তু আমি আপনাদের সামনেই লাইভ কাজ করলাম, তো আপনারা দেখবেন যে এই যে আইসি চেঞ্জ করলাম, আইসি চেঞ্জ করার পরেই আমার বোর্ড ওকে হয়েছে। যে আমি বোর্ড ডিসপ্লে দেখাইতে পারবো না আপনাদের, যে কাস্টমার আমাকে হিট সিনটা দেয় নাই। তো কিন্তু আমি ভোল্টেজ যে ক্রস হইতেছে এবং 3 ভোল্ট 5 ভোল্ট, যে 3 ভোল্ট 5 ভোল্ট এদিকে যে মাপ দিয়া দেখাইছি, এদিকে যে দুইটা পাইতো না, এই দুইটাও আমি দেখাই দিতেছি। এবং সিএলআর এ আমি 19 ভোল্ট যে আসতেছে এটাও দেখাই দিতেছি। আচ্ছা, তারপর আমি একবার একটু চেষ্টা করি যে ডিসপ্লে নরমাল আসে কিনা। তো আমরা দেখি, র্যাম লাগায় যদি ডিসপ্লে দেখা যায় তাহলে তো কপাল ভালো, আর যদি না দেখতে পারি তাহলে আমি ভোল্টেজ চেক করে দিচ্ছি আপনাদের। এটা বেশিক্ষণ রাখা যাবে না, আপনারা একটু খেয়াল করেন কিবোর্ডের দিকে। আমার পাওয়ার আইসা পড়ছে, এই যে আমাদের ডিসপ্লে আসছে। তো এটা আর বেশিক্ষণ রাখা যাবে না, অফ হয়ে যাবে। ডিসপ্লে আইসা অফ হয়, তারপর আবার অন হয়। তো এত লং প্রসেস দেখাইতে পারবো না। তো প্রচন্ড হিট হয়ে গেছে প্রসেসর, তো প্রসেসরটা কাইটা যাইতে পারে, যার কারণে আমি এটা খুলে নিলাম। তো আপনাদের ডিসপ্লে আমি, তো প্রচন্ড হিট হয়ে গেছে, হাত রাখা যাইতেছে না। তো যারা কাজ করেন এটা এই বিষয়টা খুব ভালো করে জানেন। তো এই জাতীয় বোর্ডগুলিতে, এই জাতীয় বোর্ডগুলি যেগুলি এই যে অ্যাডাপ্টার ইনেবল দিয়ে বোল্ড করে ফাস্ট মোসফেট সুইচিং করায়, তো এই জাতীয় বোর্ড আমি অনেক সময় বায়োস দিয়েও 19 ভোল্ট ঠিক করছি। তো আপনারা হয়তো মাথায় ঢুকবে না। তো যদি ডায়াগ্রাম না বোঝেন তাহলে এই জাতীয় কাজগুলি আপনারা করতে পারবেন না। তো এরকম ইন্টারেস্টিং আরো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমরা চেষ্টা করি প্রতি সপ্তাহেই নতুন নতুন ভিডিও দেওয়ার। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।